হ্যালো বন্ধুরা, এসএসএইচ অনলাইন ইনফরমেশনে আপনাদেরকে আবারও স্বাগতম। এই মুহূর্তে লেটেস্ট খবর পাওয়া অনুযায়ী আলিপুর আবহাওয়া দপ্তরের তরফ থেকে জানানো হয়েছে বঙ্গোপসাগরের সৃষ্টি হওয়া গুলাব ঝড় আসতে চলেছে। তো আগামী দিনেতে বঙ্গোপসাগরের সৃষ্টি হওয়ায় যে গুলাব ঝড় কবে আছড়ে পড়তে চলেছে বা কোন কোন জায়গায় আছড়ে পড়বে বা কিভাবে আছড়ে পড়বে বিস্তারিত দেখে নেব আজকের এই গুরুত্বপূর্ণ ভিডিওয়। পশ্চিমবঙ্গ সহ বাংলাদেশে এই গুলাবের কি প্রভাব পড়তে চলেছে আলিপুর আবহাওয়া দপ্তরের তরফ থেকে বা কি জানানো হয়েছে বিস্তারিত জেনে নেব আজকের এই গুরুত্বপূর্ণ ভিডিওয়। তো বন্ধুরা, অবশ্যই ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত গুরুত্ব সহকারে দেখবেন। আর যারা এখনো আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন এবং তারই পাশে থাকা বেল বাটনটি ক্লিক করে অল নোটিফিকেশনটিকে অন করে রাখবেন। সেই সঙ্গে আপনি পশ্চিমবঙ্গের কোন জেলার বাসিন্দা কমেন্ট বক্সে অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো বন্ধুরা, এই যে গুলাব ঝড় অর্থাৎ পাকিস্তানের নাম দেওয়া এই গুলাব ঝড় আগামীকাল অর্থাৎ রবিবার থেকে কিন্তু আছড়ে পড়তে চলেছে। দুর্যোগের আশঙ্কা বাড়িয়ে গভীর নিম্নচাপ আগামী 12 ঘন্টায় পরিণত হবে ঘূর্ণিঝড়ে, এমনটাই জানিয়েছে আলিপুর আবহাওয়া দপ্তর। সূত্রের খবর, রবিবার বিকেলে এই ঘূর্ণিঝড় উড়িষ্যার গোপালপুর ও অন্ধ্রপ্রদেশের বিশাখাপত্তনমের মাঝে কলিঙ্গপত্তনমের কাছে স্থলভাগে আছড়ে পড়বে। আলিপুর আবহাওয়া দপ্তরের পূর্বাভাস, ইতিমধ্যেই এই নিম্নচাপ গভীর নিম্নচাপে পরিণত হয়েছে এবং রবিবার তা ঘূর্ণিঝড়ে বা সাইক্লোনে পরিণত হবে। এরপর রবিবার বিকেলে সেই ঝড় প্রবল শক্তি নিয়ে আছড়ে পড়তে পারে উড়িষ্যা অন্ধ্র উপকূলে। আবহাওয়া দপ্তর সূত্রে খবর, গুলাব বর্তমানে গভীর নিম্নচাপের রূপে রয়েছে। ক্রমশ তা অতি গভীর নিম্নচাপে পরিণত হবে এবং শেষে ঘূর্ণিঝড়ের আকার নিয়ে উপকূলে আছড়ে পড়বে। উপকূলে আছড়ে পড়ার সময় হাওয়ার গতিবেগ ঘন্টায় সর্বোচ্চ 80 থেকে 90 কিলোমিটার পর্যন্ত হতে পারে বলে মনে করছেন আবহাওয়াবিদরা। এর জেরে রাজ্যে ফের বৃষ্টি শুরু হবে। আজ থেকেই অর্থাৎ শনিবার থেকেই কিন্তু দক্ষিণবঙ্গে আবহাওয়ার পরিবর্তন হবে। কাল থেকে অর্থাৎ রবিবার থেকেই কিন্তু উপকূলবর্তী জেলাগুলিতে বৃষ্টি বাড়বে। সোমবার থেকে বুধবার পর্যন্ত দক্ষিণবঙ্গে ভারী বৃষ্টি হবে। উপকূলবর্তী এলাকায় বইবে ঝোড়ো হাওয়া। আবহাওয়া দপ্তরের পূর্বাঞ্চলীয় অধিকর্তা সঞ্জীব বন্দ্যোপাধ্যায় বলেন, আবহাওয়া দপ্তর সূত্রের খবর, আগামী 24 ঘন্টা থেকে 48 ঘন্টার মধ্যে উপকূল এলাকায় 70 কিলোমিটার বেগে বইতে পারে ঝোড়ো হাওয়া। পশ্চিমবঙ্গ ও উড়িষ্যা উপকূলে সমুদ্রে উত্তাল হওয়ার আশঙ্কাও রয়েছে। সতর্ক থাকতে বলা হয়েছে কোস্টগার্ডকে। জারি করা হয়েছে হাই অ্যালার্ট। যারা ইতিমধ্যে মাঝ সমুদ্রে রয়েছেন তাদের ফিরিয়ে আনার প্রক্রিয়া শুরু করেছে উপকূলরক্ষী বাহিনীরা। মৎস্যজীবীদের ফেরাতে গতকাল আকাশপথে নজরদারি চালায় কোস্টগার্ড। শুক্রবার দক্ষিণ 24 পরগনার ডায়মন্ড হারবার ও কাকদ্বীপে প্রশাসনের তরফে মাইকেও সতর্ক করা হয়। গুলাবের প্রভাবে কলকাতা বা তার পার্শ্ববর্তী এলাকায় ঝড় হওয়ার তেমন সম্ভাবনা নেই, তবে আকাশ মেঘলা থাকবে। গুলাবের প্রভাবে রবিবার পূর্ব মেদিনীপুরেও ভারী বৃষ্টির আশঙ্কা রয়েছে। এদিকে আগামী মঙ্গলবার অর্থাৎ 28শে সেপ্টেম্বর ফের প্রবল বৃষ্টিতে ভাসতে পারে কলকাতা সহ গোটা দক্ষিণবঙ্গ। এদিনই এমনই পূর্বাভাস দিয়েছে আলিপুর আবহাওয়া দপ্তর। আগামী রবিবার থেকে আবহাওয়ার পরিবর্তন হবে। হাওয়া অফিসের তরফ থেকে জানানো হয়েছে বঙ্গোপসাগরের উপরে ফের নতুন করে একটি নিম্নচাপ এবং ঘূর্ণাবর্ত তৈরি হচ্ছে। তার জেরেই ফের বৃষ্টিতে ভাসতে পারে দক্ষিণবঙ্গ। আগামী রবিবার থেকে আবহাওয়ার পরিবর্তন হবে জানিয়েছে হাওয়া অফিস। রবিবার থেকে দক্ষিণবঙ্গের আকাশ মেঘলা হবে, পাশাপাশি উপকূলবর্তী জেলাগুলিতেও বৃষ্টি শুরু হবে। রবিবার থেকেই পূর্ব মেদিনীপুর এবং দক্ষিণ 24 পরগনায় ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। সোমবার দক্ষিণ 24 পরগনা, পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর এবং ঝাড়গ্রাম সহ বেশ কয়েকটি জেলা ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। বাকি জেলাগুলিতে হালকা থেকে মাঝারি বৃষ্টির পূর্বাভাস রয়েছে। এদিকে মঙ্গলবার থেকেই কলকাতা সহ গোটা দক্ষিণবঙ্গে ব্যাপক বৃষ্টিপাতের আশঙ্কা রয়েছে। আগামী মঙ্গলবার 2 মেদিনীপুর, 2 24 পরগনা, হাওড়া, হুগলি, পুরুলিয়া, বাঁকুড়ার কয়েকটি জায়গায় ভারী বৃষ্টি হতে পারে। কম বেশি বৃষ্টি হবে দক্ষিণবঙ্গের বাকি জেলাগুলিতেও। বাজ পড়ার আশঙ্কাও রয়েছে। তো বন্ধুরা, বুঝতেই পারলেন যে এই মুহূর্তে সবথেকে বড় কিন্তু আপডেট আসছে আলিপুর আবহাওয়া দপ্তর থেকে, যে বঙ্গোপসাগর উপর নতুন যে একটি ঝড় আসতে চলেছে বা ঝড় বইতে চলেছে, যার নাম কিন্তু পাকিস্তানের দেওয়া অর্থাৎ গুলাব। সেই গুলাব ঝড়েই কিন্তু আগামী দিনগুলিতে পশ্চিমবঙ্গের বেশ কিছু জেলায় ভারী থেকে অতি ভারী বৃষ্টি হতে চলেছে। তো বন্ধুরা, আজকে ছিল এরকমই একটি গুরুত্বপূর্ণ আপডেট। আর ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করে বেশি বেশি পরিমাণে শেয়ার করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।